tamrolipto এক্সপ্রেসে 3টে কম্পার্টমেন্ট জেনারেল আছে। এই সেই জেনারেল কম্পার্টমেন্টে ভিড়টা দেখুন একটু। ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন চলছে মোটামুটি গতিতে। প্রথমে ট্রেন ছাড়ার পরে ফার্স্ট স্টপেজ দেবে, সেটা হলো সাঁতরাগাছি। সাঁতরাগাছি থেকেও ট্রেন ছেড়ে দিল, এবার কিন্তু সেকেন্ডতম স্টপেজ দেবে উলুবেড়িয়া। 9 মিনিট লেটে কাছে এসে পৌঁছালাম। দীঘাতে নেমে গেলাম ফাইনালি। এই যে ট্রেনটা, এই ট্রেনটা করে এসেছি। আর এই পাশে দাঁড়িয়ে রয়েছে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে নতুন ব্লগে স্বাগতম। ঘড়ির কাঁটা ঠিক এখন রাত 1:35, 12:85 তাম্রলিপ্তো এক্সপ্রেসের এসি শেয়ার কার করে আমি হাওড়া থেকে দীঘা যাব। এই ট্রেনটা খুবই জনপ্রিয় ট্রেন। এই ট্রেনটা ভিড় ভালোই হয়। হাওড়া থেকে 6:50 ছাড়ে এবং সকাল 10:25 দীঘা পৌঁছে দেয়। এই ট্রেন ছাড়াও হাওড়া থেকে আরও ট্রেন দীঘার উদ্দেশ্যে রওনা দেয়। তাছাড়া সাঁতরাগাছি থেকেও কিছু স্পেশাল ট্রেন দীঘার উদ্দেশ্যে রওনা দেয়। এই ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, তাহলে ভালো হবে। আর এখান থেকে আমার হোম স্টেশন বনগাঁর দূরত্ব 15 কিলোমিটার। এই রাত্রেবেলা আমি বেরিয়ে পড়বো বাইক নিয়ে। মানে এই 15 কিলোমিটার পথই ভয়ঙ্কর, মানে একটু ভয় রিস্ক আছে, কারণ গ্রামের মধ্য দিয়ে রাস্তা, তারপর ফাঁকা মাঠ। বন্ধুরা, আমি সম্পূর্ণ রেডি। টাইম এখন 1:53 বাজে। এবার দেখা হবে বনগাঁ রেলওয়ে স্টেশনে গিয়ে। রাত তখন 1:55, চারিদিক নিঝুম, ঘন অন্ধকার। ঝিঝি পোকার ডাকে রাতটা আরও ভয়ঙ্কর লাগছে। আমি সব ভয় কাটিয়ে বাইকটা বের করে স্টার্ট দিয়ে সেই নিস্তব্ধ জনশূন্য রাস্তা দিয়ে ঠিক রাত 2:34 পৌঁছে গেলাম বনগাঁ রেলওয়ে স্টেশনে। চাঁদের আলো ঝিমিয়ে গেছে, ঝিঝি পোকারাও সব চুপ। নিস্তব্ধ এই স্টেশনে আমার না ভয় লাগছে খুব। ভয় পেয়ে বা কী বা হবে, গন্তব্য সুদূর। ফার্স্ট ট্রেনে পাড়ি দেব, যেতে হবে বহুদূর। বন্ধুরা, পৌঁছে গেলাম বনগাঁ রেলওয়ে স্টেশনে। এখন টাইম ঠিক 2:35 বাজে। আর ট্রেন ছাড়তে বেশিক্ষণ লাগবে না, মানে এখনও ট্রেন দেয়নি। এই 3 নম্বরের ট্রেন দেবে। পুরো স্টেশনটা শুনশান। রাত যখন গভীর, তখন শহরের ব্যস্ততম স্টেশনটাও জনশূন্য। পুরো স্টেশনটা নিস্তব্ধ। আমি 15 মিনিট কাটিয়ে দিলাম চা কাকুর সঙ্গে গল্প করতে করতে। পুরো স্টেশনটা যখন নিস্তব্ধ, তখন এই রাত জাগা কাকুর কাছ থেকে 1 কাপ চা নিয়ে খেতে খেতে শরীরটা উষ্ণ করে এবং ঘুম কাটিয়ে ফার্স্ট ট্রেনে এবার পাড়ি দেব শিয়ালদার উদ্দেশ্যে। আর ট্রেন রেডি। স্টেশনের মতো ট্রেনের কামরাটাও শুনশান, 2-1 ছাড়া কেউ নেই। আমি কামরার এক কোনায় বসে ঝিমোতে ঝিমোতে পৌঁছে গেলাম শিয়ালদা। গুড মর্নিং বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন 5:09 বাজে। শিয়ালদায় পৌঁছে গেছি। এবার আমি হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবো। এমজি রোড থেকে বাস ধরে নেব। এবার দেখা হচ্ছে হাওড়া স্টেশনে। এমজি রোড থেকে বাস ধরে নিলাম। তখন শহর কলকাতার সবে ঘুম ভাঙছে। খুব ফাঁকা রাস্তাতে পৌঁছে গেলাম হাওড়া। ফাইনালি হাওড়া রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। আমরা পিছনে দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজ, আর সামনেটা হাওড়া রেলওয়ে স্টেশন। এটা ওল্ড কমপ্লেক্স, আর আমার ট্রেন নিউ কমপ্লেক্স থেকে দেবে। এবার আমি নিউ কমপ্লেক্সের দিকে যাব। আমি আস্তে আস্তে ওল্ড কমপ্লেক্স থেকে নিউ কমপ্লেক্সের দিকে যেতে লাগলাম। সূর্য তখন সবে উদয় হয়েছে। তখন স্টেশনের ভিতরে আমি প্রবেশ করলাম। ডিসপ্লে বোর্ডের দিকে তাকাতেই দেখি ট্রেন দিয়ে দিয়েছে 20 নাম্বার প্ল্যাটফর্মে। তখন স্টেশনে মানুষের হইচই। আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম 20 নাম্বার প্ল্যাটফর্মে। 20 নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে, তাম্রলিপ্তো এক্সপ্রেস। এই যে হচ্ছে জিএস জেনারেল কম্পার্টমেন্ট এই সাইডে পড়বে। আর ট্রেন এখনও ঢোকেনি, তাও ভিড় অনেক হয়ে গেছে এখানে।
যাই হোক, আপনি যদি জেনারেলের টিকিট কাটেন তবুও মানে একটু কষ্ট করে গেলেও যেতে পারবেন, আর একটু তাড়াহুড়ো করে যাবেন এখন জেনারেলে ওঠার জন্য। অর্থাৎ ওয়াক 7 ইঞ্জিন এই তাম্রলিপ্ত এক্সপ্রেস 18টা কম্পার্টমেন্ট দিয়ে দীঘা পৌঁছে যাবে। দিন যত এগোচ্ছে ততই ভারতীয় রেল প্রযুক্তিবিদ্যায় উন্নতি লাভ করছে, তাই এই উন্নতি এলএসবি কোচ নিয়ে যেতে এই ওয়াক 7 ইঞ্জিন ব্যবহার করে থাকে ভারতীয় রেল। তাম্রলিপ্ত এক্সপ্রেসে 3টে কম্পার্টমেন্ট জেনারেল আছে। এই সেই জেনারেল কম্পার্টমেন্টে ভিড়টা দেখুন একটু। তাম্রলিপ্ত এক্সপ্রেসে টোটাল 18টা কম্পার্টমেন্ট আছে, তার মধ্যেও 3টে জেনারেল। তাম্রলিপ্ত এক্সপ্রেসে টোটাল 18টি কম্পার্টমেন্ট আছে। প্রথমত থাকে এসএলআর, তারপর পরপর 3টে জেনারেল কম্পার্টমেন্ট, তারপর থাকে 10টা চেয়ার কার যেটা সংরক্ষিত, তারপরে একটা প্যান্ট্রি কার, তারপর 2টো এসি চেয়ার কার, অবশেষে একটা ইওজি থাকে। আমি আছি একদম জেনারেল কোচের পাশে, জেনারেল কোচের পাশে। এবারে কোচটা একটু উঠে দেখাবো। এটা হলো জেনারেল কোচ। সেকেন্ড সিটিংটা একটু দেখে নিন, রিজার্ভেশন কিন্তু এসি না, একটু দেখে নিন, দেখিয়ে দিই। এই যে উঠলাম, এটা হলো সেকেন্ড সিটিং। তাম্রলিপ্ত এক্সপ্রেস হলো ভারতীয় রেলের অতি দ্রুত গতিসম্পন্ন এলএসবি রেক সমৃদ্ধ একটি দ্রুত গতিসম্পন্ন ট্রেন। তাম্রলিপ্ত এক্সপ্রেস হাওড়া থেকে 6টা 50-এ ছাড়ার পর 42টা স্টেশন ক্রস করে। তাম্রলিপ্ত এক্সপ্রেস হলো একটি দ্রুতগামী ট্রেন। 42টি স্টেশন ক্রস করে 6টি স্টেশনে স্টপেজ দিয়ে মাত্র 3 ঘন্টা 25 মিনিটে দীঘা পৌঁছে দেয় এই ট্রেনটি। হাওড়া থেকে দীঘার দূরত্ব 185 কিলোমিটার। 185 কিলোমিটারের জন্য আপনার ভাড়াটা পড়বে, বলে দিই, চেয়ার কারের জন্য পড়বে আপনার 105 টাকা, আর এসি চেয়ার কারের জন্য পড়বে 380 টাকা। প্যান্ট্রি কার একদম মানে শর্ট রুটে, মানে হাওড়া থেকে দীঘা খুব অল্প দূরত্বের রুট, সেই দূরত্ব রুটে কিন্তু এই প্যান্ট্রি কার আছে। বন্ধুরা, আমার সিট পড়েছে C1-এর চেয়ার কারের ঠিক 38 নাম্বার সিটটা। 38 নাম্বারে উঠে আপনাদের একটু দেখাই। এই যে এই কম্পার্টমেন্টে পড়েছে, এটা হচ্ছে C1-এর 38। ये तो झाल में C1-এর 38। এই যে সিটটা আমার। তো বন্ধুরা, ট্রেনে উঠে পড়েছি ফাইনালি। এখন ট্রেন ছাড়ার অপেক্ষা। উইন্ডো সিট ডিনার তিনি এখনও আসেননি। আমার সিটটা উইন্ডো সিটের পাশে, এখানে খাওয়ার জায়গাও আছে। অনেকে কমেন্ট করে যে দাদা বাথরুমটা একটু দেখাবেন। এই যে তাম্রলিপ্ত এক্সপ্রেসের বাথরুমটা তোমাদের একটু দেখিয়ে দিই। বাথরুমটা দেখুন, এখানে টিস্যু পেপার আছে, কোমোড আছে, এই যে কোমোড, আর এখানে একটা মিরর আছে, এখানে বেসিন আছে। এটা দেখে নিন, আপনার বাথরুমটা দেখে নিন। এটা হচ্ছে তাম্রলিপ্তর টয়লেট, বেসিন। বন্ধুরা, ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, এখনই ট্রেন ছেড়ে দেবে তাম্রলিপ্ত এক্সপ্রেস। একেবারে সঠিক সময়ে ট্রেনটা ছেড়ে দিল। ঘরে বন্ধ থাকবে, ঘটনাটা তো ওখানেই হচ্ছে। ওদের না স্টেট কিছু বলছে, না সেন্ট্রাল কিছু বলছে।
মানে ঠেলে ঢোকাতে হয়, বাবা টাইট আছে। আমার সিট সুন্দর জায়গায় পড়লেও কিছু মানুষের অনুরোধের কারণে আমার সিটটা ছেড়ে দিই, কারণ তাদের সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করি। সেই আমি এক কর্নারে গিয়ে বসে ভাবতে ভাবতে চললাম দীঘার উদ্দেশ্যে। জার্নিতে আমার একটা জিনিস হয়ে থাকে, যেটা আমার সিট চেঞ্জ হবে, মানে আমি যে সিটটা পাই সেটা মানে কোনো এরকম ব্যক্তি এসে বলে আমার সিটটা দিলে, আমরা দুজন কাপেল আছি তাহলে ভালো হতো, আমাদের আলাদা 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 সিট পড়েছে। কিন্তু হ্যাঁ, আমি চেঞ্জ করে দিয়ে দিই। আমার ছিল 39 নাম্বার, এখন আমি 70 করে। তো বন্ধুরা, হাওড়া থেকে ট্রেন ছাড়ার পর 6টা স্টপেজ দেবে। তার মধ্যে প্রথমটা হবে সাঁতরাগাছি, তারপরেরটা উলুবেড়িয়া, তারপরেরটা মেচেদা, তারপরে তমলুক, তারপরে কাঁথি, তারপরে রামনগর, তারপরে দীঘা। 80 টাকা 60 টাকা 70 টাকা পাই একদম ভাই। ট্রেনটা কিন্তু সাঁতরাগাছিতে পৌঁছে গেছে, আর সাঁতরাগাছিতে দাঁড়িয়েছে অবশ্য। ট্রেন ছাড়ার পরে প্রথম স্টপেজ ছিল সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকেও ট্রেন ছেড়ে দিল। এবার কিন্তু সেকেন্ডতম স্টপেজ দেবে উলুবেড়িয়া। এবার উলুবেড়িয়ার দিকে ট্রেন ঢুকছে। বন্ধুরা, হাওড়া থেকে ছেড়ে আসার পর এটা দ্বিতীয়তম স্টপেজ, যেটা উলুবেড়িয়া। এখানে ট্রেন স্টপেজ দিল, এখনই সিগন্যাল হয়ে গেছে, এখনই আবার ট্রেন ছেড়ে দেবে। পরের স্টপেজে আবার দেখা হচ্ছে। ট্রেনের গতি স্লো হয়ে গেছে, এবার কিন্তু এই ব্রিজটা পড়বে। অন্যান্য দিন রাতের বেলা ট্রেনে থাকে, ওই জন্য ব্রিজটা ঠিকভাবে দেখাতে পারি না, আজকে দেখাবো। ছোটবেলায় বাবার মুখে রূপনারায়ণের গল্প অনেক শুনেছি। অনেক বড় চওড়া নদী, অনেকবার দেখার আবদারও করেছি, কিন্তু হয়ে ওঠেনি। বড় হয়ে যখন বুঝতে পারলাম, ট্রেন ভ্রমণ করলাম প্রথম, তখন এই রূপনারায়ণের উপর দিয়েই গেছিলাম, কিন্তু তখন বুঝতে পারিনি। যখন রূপনারায়ণকে চিনলাম, তার উপরে বড় একটা ব্রিজ আছে, এই প্রকৃতিটা খুব সুন্দর, তা আজ খালি চোখে দেখার সুযোগ পেয়ে আমি সত্যি আবেগে ফেটে পড়লাম। বন্ধুরা, 3 নম্বর স্টপেজ দিল মেচেদা। এর মেচেদাতে কিছুক্ষণ ট্রেন থামলো। 3 নম্বর স্টপেজ দিল বন্ধুরা মেচেদা। মেচেদাতে ট্রেন থামলো কিছুক্ষণ, এবার আবার সিগন্যাল হয়ে গেছে। পরের স্টপেজে আবার নেমে দেখাবো, সঙ্গে থাকুন বন্ধুরা। এবার পাঁশকুড়া থেকে, মানে পাঁশকুড়া জংশনে ঢুকবে না, তার আগে ট্রেনটা কিন্তু বাঁ দিকে বেঁকে যাবে, মানে বাঁ দিকে টার্ন করবে, করে পাঁশকুড়া কেটে দিয়ে তমলুক চলে যাবে। এখান থেকে লাইনটা ক্রস হয়ে যায়, সোজা চলে গেল খড়গপুর, খড়গপুর চলে গেল সোজা, আর বাঁ দিকে যে টার্নটা নেবে ওই টার্নটা কিন্তু দীঘার দিকে চলে গেল। ওই যে লাইনটা, ওই লাইনটা কিন্তু চলে গেল খড়গপুরের সোজা।
ঘন্টাটা পুরো 8:30, একেবারে 8:30টার সময় রাইট টাইম দিল, তমলুকে পৌঁছে গেলাম। আর দুটো স্টেশন মধ্যে আছে, তমলুকের পর কাথি, তারপর রামনগর, তারপর কিন্তু দীঘায় পৌঁছে যাব। সিগন্যাল হয়ে গেছে, উঠে পড়ি বন্ধুরা। বন্ধুরা 6 মিনিট লেটে কাথি এসে পৌঁছালাম। এটা লাস্ট স্টপেজ দিল রামনগর, এরপরেই কিন্তু দীঘা। একেবারে সঠিক টাইমে চলে এসেছি রামনগর, সিগন্যাল হয়ে গেছে। চলো এবার দীঘা গিয়ে কথা হবে। টাইম এখন 10:02। বন্ধুরা দীঘা পৌঁছে গেছি, আর ট্রেন থেমেও গেছে, এবার নেমে যাব। সবাই নামছে, দেখো সবাই নামার জন্য প্রস্তুতি নিয়েছে, আমিও নামার জন্য প্রস্তুতি নেব। তো বন্ধুরা দীঘাতে নেমে গেলাম ফাইনালি। এই যে ট্রেনটা, এই ট্রেনটা করেই এসেছি, আর এই পাশে দাঁড়িয়ে রয়েছে দীঘা পুরী এক্সপ্রেস, আর এটা হচ্ছে তাম্রলিপ্ত। এখন এটা ব্যাক যাবে, মানে এটা হাওড়ার উদ্দেশ্যে আবার রওনা দেবে। যাই হোক বন্ধুরা, এই রেল ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করবেন নতুন হলে, আর ভালো লাগলে লাইক করবেন অবশ্যই। আপনাদের ভালোবাসাটাই আমাদের কাছে সবথেকে দামি, সবথেকে প্রিয়। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।